Today I start the first part of the question paper solution of Assam TET LP 2012 subject English. Aji moi arambho kori Assam TET examination LP 2012 board proshno uttor bikhay halki amar English. मरमर टेट परीक्षार्थी सकल तुम लोग इंग्लिश पेपर सल्यूशन खी मनोज दी शुनबा और घर प्रैक्टिस करा निश्चय यार द्वारा तुम लोग हम और तुम लोग स्किप नक सम्पूर्ण भिडिओ तो सबा और बंधु बान्धव शेयर करा और जिस परीक्षार्थी मोर चेनेल नतुनक संजोग तुम लोग चेनेल तो सबसक्राइब करा आरो अनागत दिन मैं आपलोड करा वीडियोर अपडेट पाबले बेल आइकन क्लिक करिबे वीडियोट लाइक और कमेंट करिबे एतिया आमी आहम आमार मूल विषय तो कि आसिले इंग्रजी आमी क्वेश्चन सॉल्व करिम इयाते प्रथम क्वेश्चन तो आसे कि क्वेश्चन नंबर 1 चूज द करेक्ट ऑप्शन टू फिल in the blank a blank je ase ha a blank to a tarot correct option gulo choose koribo dise each page of the book on prose is divided into eta kotha ase ki each page of the book on prose is divided into option a sentences ऑप्शन बी पैराग्राफ्स ऑप्शन सी वर्ड्स ऑप्शन डी नन ऑफ दी अबव ए किताब एखनर प्रोस्टो प्रतिक्र पेज की हिसाब से वाक्य करा थाके एटो सेंटेंस माने वाक्य पैराग्राफ माने दफा व्हाट माने शब्द उपरेटर माने कोन तो शब्द उत्तर गेस करसन शब्द उत्तर तो हबो पैराग्राफ किताब पर की थाके पैराग्राफ गिला पेज पैराग्राफ हिसाब से भाग करा थे गति के शुद्ध उत्तर हम पैराग्राफ्स बुझी पाला नेक्स्ट आईडेंटिफाई द करेक्ट प्लुरल नंबर ऑफ नाइफ आईडेंटिफाई द करेक्ट प्लुरल नंबर ऑफ नाइफ नाइफ वाटर प्लुरल नंबर तो आईडेंटिफाई कर ऑप्शन ए नाइफ्स ऑप्शन बी नाइफ्स ऑप्शन सी नाइफ्स ऑप्शन डी नाइफ्स আমি প্লুরাল ফর্ম তার মানে সিঙ্গুলার টু প্লুরাল ফর্ম তার মানে একবচনৰ পৰা বহুবচন কৰিব লাগে এই নাইফ হলে একবচনৰ পৰা বহুবচন বা সিঙ্গুলার টু প্লুরাল কৰোতে কি কৰিব লাগিব নিয়ম আমি জানো কি যে কোন শব্দ এনেকৈ যদি এফ থাকে লাষ্ট এফ টো উঠাই দি তুমি ভি দিবা ভি আৰু তাৰ পিছত ই এছ লগাই দিবা फिल इन द ब्लैंक विद करेक्ट स्पेलिंग ऑफ वर्ड गिवन एज ऑप्शन शब्द कटा शब्द स्पेलिंग रंग भूल तुम करेक्ट स्पेलिंग थका शब्द तो विचार उलियब लगे एकोमोडेट बी एकोमोडेट सी एकोमोडेट डी एकोमोडेट स्पेलिंग ए डबल सी ओ एम ओ डी ए टी बी ए सी ओ एम ओ डी ए टी चिंता बनान स्पेलिंग तार पिछत फोर नम्बर आईडेंटिफाई द करेक्ट एंडिंग ऑफ लेटर्स लेटर लिखिले जानो ना लेटर राइटिंग क्लास
সেভেনের পরে আমি লেটার রাইটিং শিখে আছো, সেই লেটার রাইটিংয়ের লাস্ট আমার এন্ডিংটো কি লেখো, ইয়ার্স ফেইথফুলি, কত আছে ইয়ার্স ফেইথফুলি, সেই লাস্ট স্পেলিংটো কি হব সেই বিষয়ে আমি জানিব লাগে। ইয়ার্স ফেইথফুলি চোয়ার্স ফেইথফুলি আমি লিখি থাকো, ইয়ার্স ফেইথফুলি, ইয়ার্স ফেইথফুলি, ইয়ার্স ফেইথফুলি অ্যান্ড ফেইথফুলি ইয়ার্স। এটা তো এনেও নহয় আমি জানো, এই ইয়াতে চোৱাচোন কুমা এইটোত আছে, এইটোত কুমা আছে, এইটো নহয়, গতিকে কারেক্ট হব, কুমা চুমা দিব নালাগে, ডাইরেক্ট ইয়ার্স ফেইথফুলি বলে এই নাম্বার বি টো আনসার হব। হাই, দ্য পারপাস অফ এ রিপোর্ট ইজ, আমি রিপোর্ট রাইটিং শিখেছো নহয়, রিপোর্ট রাইটিং আমার হায়ার সেকেন্ডারি বা মেট্রিকর নাইনের পর আমি রিপোর্ট রাইটিং শিখব, এই রিপোর্ট রাইটিংয়ের আমার হেৰি কি, রিপোর্ট রাইটিংয়ের পারপাস কি, হোয়াট ইজ দ্য পারপাস, উদ্দেশ্যটো কি, রিপোর্ট রাইটিং আমি কিহর কারণে লিখো, হোয়াট ইজ দ্য পারপাস অফ এ রিপোর্ট রাইটিং, ইয়াতে কি হব, দ্য পারপাস অফ রিপোর্ট রাইটিং ইজ অপশন এ, গিভ ইনফরমেশন অ্যাবাউট সার্টেন অ্যাক্টিভিটিস, প্রোগ্রেস, প্ল্যানস, প্রবলেমস অফ সামথিং, বি রেকর্ড ইভেন্টস ফর ফিউচার রেফারেন্স অ্যান্ড ডিসিশন মেকিং, সি রিকমেন্ড স্পেসিফিক অ্যাকশন, ডি অল অফ দিস, কারেক্ট অ্যান্সার উইল বি অপশন এ, হোয়াট ইজ দ্য পারপাস অফ এ রিপোর্ট রাইটিং, দ্য পারপাস অফ এ রিপোর্ট রাইটিং ইজ গিভ ইনফরমেশন অ্যাবাউট সার্টেন অ্যাক্টিভিটিস, প্রোগ্রেস, প্ল্যানস, প্রবলেমস অফ সামথিং, ওকে। Now come to question number 6. In question number 6, what is? Choose the correct contracted form from the following options to fill in the blank. We dash go out early in the morning tomorrow. Option A, will not, CSA, উনট ডি আছে, উনট একচুয়ালি এইটো উইল নট, এইটো উইল নটে হব, কন্ট্রাক্টেড ফর্মত এনেকুৱা বুজায়, গতিকে চোৱাচোন এই ইয়াৰ পৰা কারেক্ট অপশনটো আমাক লিখিব লাগে, উই ড্যাশ গো আউট আর্লি ইন দ্য মর্নিং টুমরো, অহাকালি বুজাইছে নহয়, অহাকালি হলে উইৰ লগত কি হয়, উইৰ লগত ইয়াতে কি হব, উইল নট হব, এতিয়া সেই উইল নট, উইল নটৰ কন্ট্ৰাক্টেড ফৰ্মটো কি হব, কন্ট্ৰাক্টেড ফৰ্ম মিনচ সংক্ষিপ্ত ৰূপ, এই কন্ট্ৰাক্টেড ফৰ্মটো কি হব, উ ডব্লিউ ও এন এপোষ্ট্ৰফি টি, উ নট, উ নট, উইল নট, দেট মিনচ সি, অপশ্যন সি হব কাৰেক্ট আনচাৰ, গতিকে কন্ট্ৰাক্টেড ফৰ্মটো তোমালোকে ভালকৈ ষ্টাডি কৰিব লাগিব, কাৰণ কন্ট্ৰাক্টেড ফৰ্মৰ পৰা এটা কোৱেশ্যন তোমালোকে পাই থাকিবা এক্সামিনেশনত। নাম্বার 7, আইডেন্টিফাই দ্য কারেক্ট স্টেটমেন্টস অ্যাবাউট এ থিসিস, থিসিস, থিসিস রাইটিং, ডু ইউ নো থিসিস রাইটিং, থিসিস রাইটিং মিনস এটো সংক্ষিপ্তকৈ লিখিব লাগে, সরুকৈ লিখিব লাগিব, মেইন মেইন টপিক এটা প্যারাগ্রাফ বা প্যাসেজ এটা দিয়া থাকিব, এটো সরুকৈ তা হারমমখিনি লিখি মানে অন ফোর্থ হব লাগিব, এনেকৈ লিখাকে কি বুলি কোৱা হয়, thesis writing will go high. Number A thesis is an expansion of the original passage. Number B, a thesis only gives the examples and illustration of the passage. Number C, a thesis keeps the main points really, maintaining the coherence and unity. Number D, a thesis is merely a series of main points without any continuity and unity. গতিকে thesis writing টো কি বুজাব, যে thesis writing এ কি নিৰ্দেশ কৰে, thesis writing কি হব, যে expansion নেকি, অফ অৰিজিনেল expansion মানে সৰু কৰা টাই বুজায় নেকি, অৰিজিনেল passage ৰ এই passage ৰ কি এটা example আৰু illustration এ বুজায় নেকি, প্যাসেসর প্রিসিসর কি প্যাসেসটর
উদাহরণ আৰু ইলাস্ট্ৰেশ্যন বিখিনি লিখাবা নেকি এ ফ্ৰেজ ইজ কিপছ দা মেইন পইণ্ট সিৰিয়ালি মেইনটেইনিং দা কোহেৰেন্স আৰু ইউনিটি ইউনিটি ব্লক মেইনটেইন কৰি এটো মেইন মেইন পইণ্ট কি লিখা হয় হেটো নেকি আৰু ডিত আছে এ ফ্ৰেজ ইজ মেইনলি এ সিৰিজ অফ মেইন পইণ্টস উইদাউট এনি কন্টিনিউটি কোনো কন্টিনিউটি নিলিখা কৈ কোনো সিৰিয়ালি মেইনটেইন নকৰা কৈ ডাইৰেক্ট এটো কি কৰা হয় মেইনলি সিৰিজ নেকি নহয় সো এইখিনিৰ পৰা কোনটো আনসাৰ হ'ব আমি সি আনসাৰটো হ'ব কাৰণ কি এ ফ্ৰেজ ইজ কিপছ দা মেইন পইণ্টখিনি ৰাখে সিৰিয়েলি মেইনটেইন কৰে দা কোহেৰেন্স আৰু ইউনিটিটো অকে নাম্বাৰ ডি টু এইট নম্বৰটো চোৱা আইডেণ্টিফাই দা ৱৰ্ড অড ৱৰ্ড ফ্ৰম দা ফলোইং অড ৱৰ্ডছ মিনচ অমিল শব্দটো আইডেণ্টিফাই কৰিব দিছে অডিবল noisy, loud, silent. Like a loud, noisy, audible, same buja. Ekhini sound, sound kar buja. Loud mana dhore, noisy mana chilala, audible mana khuna jay. Enko buja se. Gatike, yate swa, di numero ta se ki, silent. Ekke bar nishtab dhore. Gatike, hey, tiri tal kote to mil nai. So this is odd. So your correct answer will be number D. So you hold the number D. For correct answer. Okay. Question 9. Identify which one is incorrect about poster writing. Option A. It should have some striking color combination. B. The lettering should be bold, capital, beautiful and distinct. C. Important points should be highlighted with catchy phrases, slogans with tempting language. D. The visual effect is not important. 9 number or এইটো কোৱেশ্যনটো কি আছে যে আইডেণ্টিফাই দি ইনকাৰেক্ট এবাউট পোষ্টাৰ ৰাইটিং আমি কি পাইছো পোষ্টাৰ ৰাইটিং নো কি যে আমি যেতিয়া ৱালত যে পোষ্টাৰ কৰো কিবা ইনফৰমেশ্যন জনাৰ কাৰণে বা বন্ধ আছে বা কিবা মিটিং আছে মেল মিটিং আছে এইখিনি কৰাৰ কাৰণে আমি কি কৰো পোষ্টাৰ লিখো তোমালোকে হেৰিত পাইছা ক্লাছ টুৱেলভ ইলেভেনত পাইছে পোষ্টাৰ ৰাইটিং কেনেকৈ কৰা হয় সেইখিনি মই আকৌ এবাৰ উনুকাই দিছোঁ সেই পোষ্টাৰ ৰাইটিঙত কি হ'ব লাগিব পোষ্টাৰ ৰাইটিং এট্ৰেক্টিভ হ'ব লাগিব মানুহৰ চকুত পৰা ভিতৰ হ'ব লাগিব লেংগুৱেজখিনি থাকিব লাগিব কালাৰ বোল্ড লেটাৰত লিখিব লাগিব কালাৰিং থাকিব লাগিব এইখিনি হ'ল পোষ্টাৰ ৰাইটিঙত থুলমূল আইডিয়া অ'কে তো ইয়াতে এই নম্বৰত কি কৈছে ইট শ্বুড হেভ চাম ষ্ট্ৰাইকিং কালাৰ কম্বিনেশ্যন ওকে এটার কালার স্ট্রাইকিং কালার কম্বিনেশন থাকিব লাগিব ঠিক আছে নাম্বার টু কি দিছে যে ইট দা লেটারিং শুড বি বোল্ড ক্যাপিটাল বিউটিফুল এন্ড ডিস্টিংক্ট লেটারিং বিলাক আখর বিলাক বোল্ড হব লাগিব ক্যাপিটাল হব লাগিব ক্যাপিটাল লেটার লিখিব লাগিব বিউটিফুল আর ডিস্টিংক্ট ইম্পর্টেন্ট পয়েন্ট শুড বি এটো রাইট ঠিক আছে এটো রাইট আমাক ইনকারেক্ট লাগে Important points should be highlighted with catchy phrases, slogans with tempting language. Important point kini ki hobo lagibo? Highlight thakibo lagibo. Thik ache, catchy point, this is also right. The visual effect is not important. So visual effect also important, but here given not. So the incorrect answer will be option D. So you bold option D or darkly. Next question number 10. Choose the correct statement about curriculum. What do you mean by curriculum? I mean there is far difference between syllabus and curriculum. Okay. So what is the definition of curriculum? Curriculum means ahomet ami ki bolibo pathyakram. Pathyakram boli kole ami tate ki humabo lage. Not only the কোর্স কোর্সর খিনিতে সোমাব লাগে এইটো নহয় আৰু কিবা কিবি তোমাৰ হেৰি
গোটেইখিনি তোমার পাঠ্যক্রমের ভিতরে তোমার এই টিচিং নন টিচিং গোটেইখিনি বস্তু পাঠ্যক্রম তোমায় দিব লাগে, এটা তোমার পেডাগজির পর আছে। সো কারিকুলামে কি করে কারে কারিকুলামের ক্ষেত্রে কারে কোয়ার্ট কি কারিকুলাম শুড বি অলওয়েজ রিজিড, রিজিড মানে লসর করবে পড়ানো বিদর বি নম্বর এটা তো নহয় কারিকুলাম রিজিড নহয় ই ফ্লেক্সিবল হব লাগবে। বি কারিকুলাম শুড বি টিচার সেন্ট্রিক, এটা কি খালি টিচার সেন্ট্রিক হয় নাকি নহয় টিচারে যে কব সেটা কারিকুলাম সেটা নয় চাইল্ড সেন্ট্রিকও হব লাগবে। টিচার শুড প্রিপেয়ার হিজ আর হার ওন স্কিম অফ টিচিং অন দ্য বেসিস অফ কারিকুলাম, এইটা রাইট। কিন্তু টিচারে নিজে নিজে কি স্কিম কারি টিচিং এর কারণে নিজে কারিকুলামটো তৈরি করে লব পারে প্রিপেয়ার করে লব। সো ইট ইজ কারেক্ট। এন্ড ডি নম্বর কি আছে, স্কুল কারিকুলাম শুড বি ফ্রন্ট বাই ওনলি বাই দ্য টিচার, স্কুল কারিকুলাম খালি টিচারে তৈরি করলে নহয় এক অ্যাডমিনিস্ট্রেটিভ হেলথ ওয়ার্কার গোটেইখিনি স্পোর্টস পার্সন মিলিহে স্কুল কারিকুলাম বনা হয়। গতিকে তোমালোকর কারেক্ট অ্যান্সারটো হব কি সি, সি নম্বর তুমি দাঁড় করে দিয়া। সো সি নম্বর হব দা কারেক্ট আনসার, টিচার শুড প্রিপেয়ার হিজ অর হার ওন স্কিম অফ টিচিং অন দি বেসিস অফ দি কারিকুলাম। এগারো নম্বর লই আহো, ইলেভেন নম্বর আছে চুজ দা কারেক্ট অপশন টু কমপ্লিট দা সেন্টেন্স, চুজ দা কারেক্ট অপশন টু কমপ্লিট দা সেন্টেন্স। কি কইছে, হোয়েন আই এন্টার দা রুম হি ড্যাশ এ বুক, অপশন এ রিডস, অপশন বি রিড, অপশন সি ইজ রেডি, অপশন ডি ওয়াজ রেডি। ইয়াতে তুমি তোমালোকে চোৱা কি আছে, হোয়েন আই এন্টার এটা টেন্সর করা দিছে, টেন্সত আমি কি পাইছিল এটা টেন্স যদি কি হত থাকে প্রেজেন্ট সরি ফার্স্ট ইন্ডিফিনিট থাকে আর আর এটা কি হত থাকিল যদি হোয়েন থাকে। মই কি কৈছিল যে হোয়েন থকা যেবিলাক চিনাকি শব্দ বা নোটেড ওয়ার্ড তোমালোকে টেন্সর কারণে মোর ভিডিওখিনি চাব পারা, তাতে বহুত ধুনিয়াকৈ সতেরোটা মান ভিডিও আপলোড করা হয়েছে। তো হোয়েন থাকিলে তোমালোকে বুঝি পাব লাগিব কি এটা টেন্স ফার্স্ট ইন্ডিফিনিট আর এটা ফার্স্ট কন্টিনিউয়াস আছে, ইয়াতে যেহেতু এন্টার্ড আছে গতিকে হোয়েন আই এন্টার্ড দ্য রুম শি এটা ফার্স্ট কন্টিনিউয়াস হব, শি ওয়াজ রিডিং এ বুক হব। গতিকে ওয়াজ রিডিং কত আছে, এই ডি নম্বরত আছে ওয়াজ রিডিং এইটো হব, মানে বুঝি পাইছা এটা টেন্সর করা হয়েছে। আহিব 12 নম্বর, চুজ দা কারেক্ট অপশন অফ ডিটারমিনার্স, ডিটারমিনার্সেরও ক্লাস করা হয়েছে তোমাকে তাতে ধুনিয়াকে পাই যাবা। তথাপি মই বুঝাই দিছো হি হ্যাজ গান টু স্টাডি ইন ড্যাশ ইউরোপিয়ান ইউনিভার্সিটি, অপশন এ এ, অপশন বি এন, অপশন সি ডি, অপশন বি ওয়ান। ইয়াতে হি হ্যাজ গান ইউরোপিয়ান, ইউরোপিয়ান শব্দ যদি থাকে মই কৈছিল ইয়ার উচ্চারণ ইউ ইউ বা ইউর দরে হলে ইউ বা ইউর দরে যদি ইয়ার উচ্চারণ হয় তেতাহলে এই এইটো ভাইল হলেও ইয়ার আগত কনসিডেন্টর নিচিনাকৈ এ বহিব। গতিকে কারেক্ট অপশনটো কি হব, এ নম্বর, হি হ্যাজ গান টু স্টাডি ইন এ ইউরোপিয়ান ইউনিভার্সিটি। 13 নম্বর, চুজ দ্য কারেক্ট ট্যাক, ট্যাক কোশ্চেন পড়াইছে, ট্যাক কোশ্চেন তো আমি জানো, ইয়াতে যদি হি উইল কাম হেৰি দিছে ব্লাং দিছে এ উইল বি হি বি উড নট হি সি ক্যান নট হি ডি শুড নট হি, এটা কথা মনত রাখিবে। ইয়াতে টেক কোশ্চেনত যদি এইটো হেৰি থাকে এফার্মেটিভত থাকে ইয়াতে নেগেটিভত লিখিব লাগিব, আৰু ইয়াতে যদি নেগেটিভত থাকে ইয়াতে এফার্মেটিভত লিখিব লাগিব, আৰু কন্ট্রাক্টেড ফর্মত নটটো লিখিব লাগিব। ওকে, এতিয়া হি উইল কাম এতিয়া হির লগত উইল আছে গতিকে হি উইল নট, উইল নট হি, উইল নট হি আমি উইল নট হি, উইল নট হি আমি অলপ আগতে কৈছো এই ডব্লিউ ও এন অ্যাপোস্ট্রোফি টি এইটো উইল নট হব, কিন্তু এইটো উনট উনট হব, ইয়াতে বি নম্বরটা হব কি কারেক্ট আনসার। ওকে, 14 নম্বর, চুজ দা কারেক্ট সেন্টেন্স, ইয়াতে হোয়াট ইউর নেম, হোয়াট ইউ
নেম বা হোয়াট ইউর নেম হোয়াট ইউর নেম হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম চোৱা ইয়াতে এইটোতো নহয় কেনচেল হোয়াটস এইটো হব কাৰেক্ট আছে ইয়াতে এই ইয়াতে ভুল আছে ইয়াতে কুমাৰটো লাষ্টত নহ'ব গতিকে হোয়াটস মানে হোয়াট ইজ ইউর নেম হোয়াটস এপোস্ট্রোফি এস দি আছে গতিকে বি নম্বৰ হ'ব কাৰেক্ট আনসার হোয়াট ইজ ইউর নেম ইট ইজ Write in contracted form as what's your name. Undo number or last azir video last. Hey, to so question to identify the auxiliary verb in the following sentences. Sentence to case I have looking for a job. Option A looking, option B have, option C been, option D have been. Yet the sabha A have been, I have been over here. The been there. আই হ্যাভ বিন এই আই হ্যাভ বিনটোৱে হব কি অক্সিলারি ভার্ব গতিকে ডার করে দিয়া ডি নম্বরত আছে হ্যাভ বিন গতিকে কারেক্ট আনসার উইল বি হ্যাভ বিন থ্যাংক ইউ টু ওয়াচ মাই চ্যানেল